তো স্টুডেন্টস আমরা প্রথমে কি করব, আমাদের এই শেপটাকে 90% আমরা ইন করে দেব। প্রথম আমাদের ফেসিং করতে হবে, কারণ আমাদের যখন আমরা হ্যাকসো থেকে কাটছি শেপটাকে তখন এটা অ্যাব্রো থ্যাব্রো কৌণিক আকৃতি হয়ে আছে। তো আমরা এখন ফেসিং পজিশনে যাব। তো ফেসিংটা কিভাবে করা হয়, তো সেই জিনিসটা আমরা আগে এই টুল পোস্টটাকে একটু অ্যাঙ্গেল করে নেব। অ্যাঙ্গেল করে নিয়ে তারপরে আমরা আমাদের গন্তব্যে চলে যাব। এই হচ্ছে আমাদের ফেসিং পজিশন।